হাই বন্ধুরা, আমি তনু বাঙালি রান্নায় সবাইকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে মাছের ঝোল। একদম নতুন ধরনের একটি রান্না, বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন। এর জন্য কি কি লাগছে দেখুন। এর জন্য লাগছে 4 পিস মাছ, আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর একটা মাঝারি সাইজের বাঁধাকপি, যেটার 4 ভাগের 1 ভাগ নিয়েছি আর সেটাকে চৌকো চৌকো করে কেটে রেখেছি। দুটো আলুকে কোনা কোনা করে কেটে রেখেছি, 4টে সিমকে হাফ হাফ করে, একটা বড় বেগুনের হাফকে ছোট ছোট করে কেটে রেখেছি, একটা টমেটোরকে 4 ফালি করেছি, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটা তেজপাতা আর 5 ফোড়ন। কিভাবে বানাবো দেখুন। প্রথমে একটি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আগে আমি বাঁধাকপিটাকে একটু ভেজে নেব। বাঁধাকপিটাকে ভেজে নেব, ভালো করে ভেজে নিচ্ছি। লাল লাল হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। তুলে নিচ্ছি। আবার আমি তেলে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লাল লাল হয়ে গেছে, এবার আমি সিম আর বেগুনগুলো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় বেগুন নিয়েছি, আপনারা চাইলে ছোট বেগুন নিতে পারেন। ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে তেজপাতা, 5 ফোড়ন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে রসুন বাটাটাকে দিয়ে একটু নেড়ে নেব। আবার আমি এর মধ্যে আদা বাটাটাকে দিচ্ছি, আদা বাটাটাকেও একইভাবে নেড়ে নেব। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো কুচি দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, আর 1 টেবিল চামচের হাফ টেবিল চামচ গরম মশলা দিয়েছি। এর মধ্যে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলোকেও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষে নেব। গরম মশলাটা যে দিয়েছি তার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গকে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি। এবার আমি জল ঢেলে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এখন আমি চাপা দিয়ে দেব, হালকা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা ফুট ধরে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। ফিরে এসেছি 10 মিনিট পরে। আমার রান্নাটি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ার করবেন। আরও এইরকম নিত্য নতুন রান্না পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।